আজকের লাইভ ক্লাসটি তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রকৌশলী মোহাম্মদ মশিউর রহমান। আজকের বিষয়টি হচ্ছে শব্দ ও তরঙ্গ। অত্যন্ত মজার বিষয়, কিন্তু আমরা শব্দ ও তরঙ্গের সাথে প্রতিনিয়ত পরিচিত। আমাদের চারপাশে সব সময় শব্দ উৎপন্ন হচ্ছে এবং তা আমাদের কানে আসে। কিভাবে কানে আসে তা কিন্তু আমরা কখনো চিন্তা করি, কখনো চিন্তা করি না। শব্দ আমাদের কিভাবে কানে আসে তা কিন্তু আমরা আজকে বাস্তবে একটি ভিডিওর মাধ্যমে দেখব। তোমাদের এটিকে সহজ করে বোঝার জন্য আমরা একটি ভিডিও তৈরি করেছি। তার আগে শব্দ সম্পর্কে একটি কথা বলে নিই। শব্দ আসলে কি? দেখো, শব্দ হলো আমাদের চারপাশে বিভিন্ন উৎস থেকে উৎপন্ন কম্পন, যা আমাদের কানে এসে শ্রবণের অনুভূতি সৃষ্টি করে এবং তখন আমরা কিছু বুঝতে পারি। তরঙ্গ কি? সহজে বলা যেতে পারে মাধ্যমের ভেতর দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি পাঠানোর প্রক্রিয়া, যেখানে কণাগুলো নিজের অবস্থানে কম্পনশীল কিন্তু সরে যায় না। হ্যাঁ, শব্দ যেহেতু এক প্রকার শক্তি, তা এক স্থান থেকে অন্য স্থানে পাঠাতে হলে আমাদের একটি মাধ্যমের দরকার এবং সে মাধ্যম দিয়েই শব্দ কিন্তু আমাদের কানে আসে। চলো আমরা একটি ভিডিও দেখে নিই। এই ভিডিওর মাধ্যমে আমরা তরঙ্গ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবো। তার আগে তোমরা একটু দেখো, উপরে একটি আমি চিত্র দিয়েছি, যে চিত্রে তোমরা একটি তরঙ্গ দেখতে পাচ্ছ। একটি উৎস থেকে, অর্থাৎ একটি মাইক্রোফোন থেকে একটি শব্দ উৎপন্ন হচ্ছে এবং তা আমাদের কানে আসছে। সেটা কখনো তরঙ্গ বেগের সাথে সংকোচন এবং প্রসারণের সাথে তরঙ্গ বেগের দিকে অগ্রসর হয়, আবার কখনো তরঙ্গ বেগের সাথে উলম্ব বরাবর উপর নিচে কম্পন হওয়ার ফলে শব্দটি সামনের দিকে এগিয়ে যায়, যা আমাদের কানে আসে। চলো আমরা ভিডিওটি দেখি, তাহলে আরও সহজে বুঝতে পারবো। আমরা এখানে একটি ভিডিও দেখছি, যেখানে আমরা একটি তরঙ্গ কিভাবে যায় বাম দিক থেকে ডান দিকে তা খুব সহজে বুঝতে পারবো। ওয়েভ মোশন, অর্থাৎ তরঙ্গের যে বেগ, তা আমরা দেখতে পাচ্ছি। উপরে একটি তরঙ্গ দেখতে পাচ্ছি, যে তরঙ্গটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, এবং নিচে একটি তরঙ্গ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। দুইটি তরঙ্গের মধ্যে একটি পার্থক্য হচ্ছে যে অনুদৈর্ঘ্য তরঙ্গ দেখতে পাচ্ছ তোমরা সংকোচন এবং প্রসারণের মাধ্যমে একটি সংকেত বাম দিক থেকে ডান দিকে এবং ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে। এই ওয়েভ মোশনের গতি কিন্তু সংকোচন এবং প্রসারণের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। তাই এই তরঙ্গটিকে আমরা বলছি যে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর সংকোচন প্রসারণের মাধ্যমে যাচ্ছে। দেখো, একটি মাইক্রোফোন থেকে শব্দ উৎপন্ন হয়, অথবা একটি ঢোলকে যদি আমরা বাজাই, সেখান থেকে যে শব্দ উৎপন্ন হচ্ছে তা আমাদের কানে আসে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে, যা তোমরা চিত্রে স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। আমরা আবারও অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ তরঙ্গ নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, যেটি উপর নিচ, অর্থাৎ তরঙ্গ বেগের সাথে লম্ব বরাবর উপর নিচ কম্পনের ফলে একটি সংকেত বাম থেকে ডান দিকে যাচ্ছে, যাদের কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই তরঙ্গটিকে বলছি আমরা অনুপ্রস্থ তরঙ্গ। এখন যে তরঙ্গটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এটি পেছনে বা সামনে যদি আমরা একটু সংকোচন প্রসারণ করি, তাহলে একটি সংকেত বাম থেকে ডান দিকে যায়। আমরা এখানে আরেকটি তরঙ্গ দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এই অনুপ্রস্থ তরঙ্গটি উপর নিচে কম্পনের ফলে বাম থেকে একটি সংকেত ডান দিকে চলে যাচ্ছে। আমরা একটি তরঙ্গ চূড়া থেকে আরেকটি তরঙ্গ চূড়ার মধ্যবর্তী যে দূরত্ব আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি, এই মধ্যবর্তী দূরত্ব ওয়েভলেন্থকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এটিকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য। আশা করি তোমরা অনুপ্রস্থ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ কি সে সম্পর্কে একটু তোমাদের ধারণা চলে আসছে এবং তোমরা বুঝতে পেরেছ। তোমরা এখানে চিত্রের মাধ্যমে দুইটি তরঙ্গই কিন্তু এখন স্পষ্ট করে দেখতে পাচ্ছ। আমি আবারও বলছি, উপরের তরঙ্গটি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ এবং নিচের তরঙ্গটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ।
তাহলে তোমরা এখন সহজভাবে বলো যে উপরেরটি কেন অনুপ্রস্থ তরঙ্গ। তোমাদেরকে আগেই বলেছি তরঙ্গ বেগের সাথে উলম্ব বরাবর যদি সংকোচন এবং প্রসারণের মাধ্যমে একটি তরঙ্গ বাম থেকে ডান দিকে যায় তাহলে সেটাকে বলি আমরা অনুপ্রস্থ তরঙ্গ। আর অনুদৈর্ঘ্য তরঙ্গ, নিচের তরঙ্গটি হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। কেন অনুদৈর্ঘ্য তরঙ্গ? কারণ উপর নিচে প্রকম্পিত না হয়ে যদি সংকোচন এবং প্রসারণের মাধ্যমে তরঙ্গ বেগের দিকে একটি সংকেত বা শক্তি চলে যায় তাহলে আমরা সেই তরঙ্গটিকে বলি আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছ। আমরা আরেকটি ভিডিও দেখব মজার একটি বিষয় ভালোভাবে জানার জন্য, সেটি হচ্ছে আমরা এখন প্রতিধ্বনি নিয়ে আলোচনা করব। প্রতিধ্বনি সম্পর্কে আমরা চমৎকার একটি ভিডিও তৈরি করেছি, যেটি তোমরা দেখলে সহজেই বুঝতে পারবে যে আসলে প্রতিধ্বনি কী। প্রতিধ্বনির মাধ্যমে কিন্তু বাদুড় অন্ধকারেও চলাচল করতে পারে। প্রতিধ্বনির মাধ্যমে আমরা সমুদ্রের গভীরতা নির্ণয় করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি একটি প্রতিধ্বনির ভিডিও দেখি, প্রতিধ্বনি সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা চলে আসবে। আমরা কিন্তু প্রতিধ্বনি একটি শব্দ কোথাও বাধা পেয়ে কিন্তু বিপরীত দিকে ফিরে আসতে পারে, কারণ শব্দ হচ্ছে তরঙ্গ আকারে সামনের দিকে অগ্রসর হয়। যেহেতু শব্দ একটি তরঙ্গ, তাই এটি কোথাও বাধা পেয়ে আবার বিপরীত দিকে ফিরে আসতে পারে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি একজন ডাক্তার কিভাবে প্রতিধ্বনির সাহায্যে রোগীর হার্টবিট পরীক্ষা করছে এবং একটি ঘড়ি থেকে কিভাবে শব্দ আমাদের কানে আসে সেই চিত্রটি কিন্তু আমরা এই ভিডিও থেকে দেখতে পাচ্ছি। দেখো, শব্দ তরঙ্গ আকারে আমাদের কানে আসছে এবং একজন ডাক্তার একজন রোগীর হার্টবিট পরীক্ষা করছে। সেটি অবশ্যই প্রতিধ্বনির সাহায্যে কিন্তু তরঙ্গ আকারে ডাক্তারের কানে আসছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাইক থেকে একটি শব্দ তরঙ্গ আকারে এসে আবার একটি প্রাচীরে ধাক্কা খেয়ে আবার বিপরীত দিকে ফিরে আসছে। এখানে একটি আলো যত ডিগ্রি কোণে নর্মাল অ্যাঙ্গেল বরাবর একটি তলে আপতিত হয়েছে, ঠিক সমান কোণ করে বিপরীত দিকে ফিরে যায়, তাই θ1 সমান θ2। এখানে আমরা দুটি পাইপ রাখছি। একটি পাইপ একটি জ্যামিতি স্কেলে এখানে চাঁদার উপরে রাখা আছে। আমরা ঠিক একটি শব্দ একটি পাইপের মধ্য দিয়ে যত ডিগ্রি কোণ করে প্রবেশ করবে, ঠিক অনুরূপ তত ডিগ্রি কোণ করে কিন্তু বিপরীত দিকে প্রতিফলিত হয়ে আসবে। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। এখানে আরেকটি ভিডিও চিত্র দেখতে পাচ্ছ যে মাইক থেকে একটি শব্দ আমরা একটু যত অ্যাঙ্গেল পরিবর্তন করছি, প্রতিফলিত শব্দটি কিন্তু তত অ্যাঙ্গেল পরিবর্তন করছে। একজন লোক দেখতে পাচ্ছ তালি দিয়ে প্রতিধ্বনি তৈরি করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি প্রতিধ্বনি সম্পর্কে তোমাদের একটু বলতে চাই যে যখন আমরা কোনো দেওয়ালের সামনে দাঁড়িয়ে প্রতিধ্বনি তৈরি করব এবং একটি শব্দ সামনের দিকে যে একটি দেওয়ালে বাধা পেয়ে যদি বিপরীত দিকে ফিরে আসে তাহলে কিন্তু আমরা প্রতিধ্বনিটা শুনতে পাই। তাহলে তুমি যদি একটি দেওয়ালের সামনে যে জোরে চিৎকার করো, তুমি যদি বলো আমি প্রতিধ্বনি শুনতে পাচ্ছি না, হ্যাঁ তুমি শুনতে পাবে না, এটা স্বাভাবিক। কারণ প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব সেটি কিন্তু 16.5 মিটার। অর্থাৎ একটা দেওয়াল থেকে যদি আমরা 16.5 মিটার দূরে দাঁড়িয়ে থেকে চিৎকার করি তাহলে আমরা একটি প্রতিধ্বনি শুনতে পাই। তাহলে তোমরা মনে মনে বলতেছো 16.5 মিটার কেন? হ্যাঁ, তোমরা জানো আমরা একটি যদি সংকেত আমরা শুনি সেটি কিন্তু আমাদের মস্তিষ্কে স্থায়িত্ব কাল হচ্ছে 0.1 সেকেন্ড। আর এই 0.1 সেকেন্ডে একটি শব্দ 34 মিটার, তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু দেওয়া আছে 33 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে 33 মিটার যদি দূরত্ব অতিক্রম করে তাহলে একটি প্রতিধ্বনি যদি শুনতে পাই তাহলে আমরা একটি শব্দ উৎপন্ন করার পরে আমরা আমাদের থেকে একটি দেওয়ালে যাবে এবং দেওয়াল থেকে আবার আমাদের কাছে ফিরে আসবে। সেই ন্যূনতম দূরত্বটা কিন্তু 33 মিটার। এটাকে তোমরা যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 16.5 মিটার। অর্থাৎ দেওয়াল থেকে যে প্রতিধ্বনি তৈরি করবে তাকে কিন্তু 16.5 মিটার দূরে দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে তোমরা এখানে দেখো একজন দর্শক
কিন্তু প্রতিধ্বনি তৈরি করেছে এবং সেই প্রতিধ্বনিটা সে 16.5 মিটার দূর থেকে শুনতে পাচ্ছে। এখন আমরা আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে আমরা অনেক সময় বদ্ধ ঘরে, অর্থাৎ একটি ঘরের মধ্যে দাঁড়িয়ে থেকে যখন আমরা শব্দ করি তখন কিন্তু প্রতিধ্বনি শুনতে পাই না, কিন্তু যে শব্দটা শুনতে পাই সেটা কিন্তু গম গম অর্থাৎ জোরে জোরে শব্দ শুনতে পাই। যেমন দেখো, একজন লোক একটি রুমের মাঝখানে 10 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করছে। এই শব্দটা কিন্তু দেওয়ালের চারদিক থেকে প্রতিফলিত হয়ে আমাদের কানে আসছে। কি আমরা শব্দটা কিন্তু অনেক জোরে জোরে শুনতে পাবো, বাট প্রতিধ্বনি শুনতে পাবো না। কারণ সে দেওয়াল থেকে 10 মিটার দূরে দাঁড়িয়ে আছে। প্রতিধ্বনি শোনার কিন্তু ন্যূনতম দূরত্ব হচ্ছে 16.5 মিটার। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছ যে আমরা একটি বদ্ধ ঘরে কেন জোরে জোরে শব্দ শুনতে পাই। আসলে কিন্তু প্রতিধ্বনির মাধ্যমে কিন্তু জোরে শব্দ শুনতে পাই। দেখতে পাচ্ছ তোমরা একটি রুমের মধ্যে দেওয়ালে মাইক্রোফোন লাগানো আছে, অর্থাৎ সাউন্ড বাক্স লাগানো আছে। সেখানে যখন শব্দ হচ্ছে দেওয়ালের চারদিক থেকে প্রতিফলিত হয়ে কিন্তু আমাদের কানে আসছে, তখন আমরা কিন্তু খুব জোরে জোরে শব্দটা শুনতে পাচ্ছি। আমরা শব্দ উৎপন্ন করার ক্ষেত্রে যেগুলো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ, এবং আবারও দেখতে পাচ্ছ যে প্রথমে যে চিত্রটা দেখানো হয়েছিল একটা হার্টবিটের যে শব্দ, এখানে দেখতে পাচ্ছ হার্টবিটের যে সংকোচন এবং প্রসারণ, তা কিন্তু একটা ডাক্তার শুনতে পাচ্ছে। তোমরা পাইপের মধ্যে দেখতেছ আলোগুলো কিন্তু প্রতিফলিত হয়ে সামনের দিকে কিন্তু আসছে। আমি তোমাদেরকে কিন্তু এখানে একটি মজার ভিডিও দেখাবো যে শব্দ আসলে কিভাবে উৎপন্ন হয়। আমি তোমাদেরকে বলেছি আগে যে শব্দ কিন্তু কম্পনের ফলে উৎপন্ন হয়। যদি আমরা কোনো জিনিসকে কম্পন তৈরি করি তাহলে কিন্তু শব্দ উৎপন্ন হয়। এখানে তোমরা একটি বাদ্যযন্ত্র ঢোল দেখতে পাচ্ছ। এই ঢোলে যদি আমরা আঘাত করি তাহলে কিন্তু কম্পন তৈরি হয়। এই কম্পনের ফলে একটা শব্দ উৎপন্ন হয়। এই শব্দটা কিন্তু খুব জোরে জোরে উৎপন্ন হয়, কারণ ঢোলটা কিন্তু বদ্ধ একটা যন্ত্র, সেখান থেকে একটি জোরে জোরে শব্দ উৎপন্ন হচ্ছে। তোমরা এখানে একটি গিটার দেখতে পাচ্ছ। গিটারের তারের নিচ দিকে কিন্তু একটি বাক্স আছে, যে বাক্সের মধ্যে আলো যে প্রতিফলিত হয়ে সেখানে কিন্তু জোরে জোরে শব্দ উৎপন্ন করে। তাহলে এই কম্পন তৈরি হচ্ছে, কম্পনের ফলে কিন্তু আমরা একটা শব্দ শুনতে পাচ্ছি। এখানে বাঁশি দেখতে পাচ্ছ, বাঁশির মধ্যে কিন্তু আমরা যে ফু দিই সেখান থেকে কিন্তু কম্পনের ফলে একটা মিউজিক তৈরি হয়। তোমরা একটা মশা দেখতে পাচ্ছ, মশা যখন আমাদের কানের কাছে এসে প্রতিধ্বনি তৈরি করে কিন্তু আমরা শব্দটা শুনতে পাই। হ্যাঁ, আমরা আরেকটি কম্পন তৈরি করার যন্ত্র দেখাবো, যেটি কিন্তু তোমাদের বাসা বাড়িতে আছে। একটি রাবার বা একটি স্প্রিং টেনে ধরে সেখানে যদি আমরা হাত দিয়ে একটু নাড়াচাড়া করি সেখানে কিন্তু কম্পন তৈরি হয় এবং কম্পনের ফলে একটা শব্দ উৎপন্ন হয়। হ্যাঁ, এই পরীক্ষাগুলো কিন্তু তোমরা বাসা বাড়িতে করতে পারো। কম্পন তৈরি করার আরেকটা পদ্ধতি কিন্তু খুব সহজেই তোমাদেরকে বলি, যে একটি থালা নিবা। হ্যাঁ, থালাতে নিয়ে যদি একটি চামচ দ্বারা আঘাত করো সেখানে কিন্তু কম্পন তৈরি হবে। এই কম্পনের ফলে কিন্তু আমরা একটা শব্দ শুনতে পাবো। আমরা যখন চামচ দ্বারা আঘাত করি তখন কম্পন তৈরি হয়, কিন্তু যদি আমরা হাত দ্বারা স্পর্শ করি তখন কম্পন বন্ধ হয়ে যায়। তখন আমরা দেখতে পাই কিন্তু শব্দটা আর শুনতে পাচ্ছি না। এখন তোমরা গ্লাসে কিছু পানি নিয়ে পাত্রে ঢেলে দাও, ঢেলে দিয়ে এবার চামচ দিয়ে আঘাত করো। তোমরা দেখতে পাবে পানির মধ্যে কতগুলো ঢেউ উৎপন্ন হয়েছে। তাহলে এই ঢেউগুলো থেকে আমরা বুঝতে পারছি যে শব্দটা উৎপন্ন হচ্ছে তা তরঙ্গ আকারে আমাদের কানে আসে, অর্থাৎ যে ভাইব্রেশনটা তৈরি হয়েছে সেটি কিন্তু তরঙ্গ আকারে, ওয়েভ আকারেই আমাদের কানে এসে পৌঁছে যায়। তোমরা যে যেখান থেকে আমাদের লাইভ ক্লাসটি দেখছো, তোমরা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।